শুরু করি আজকের রিপোর্ট রাইটিং নাম্বার 13। আর আজকের টপিক হচ্ছে কেরালাতে যে হাতির দুর্ঘটনা হয়েছিল। না, দুর্ঘটনা বলাটা ঠিক নয়, কেরালাতে যে হাতিকে হত্যা করা হয়েছিল তার উপরের আজকের টপিকটা। তো দুটো কথা বলে শুরু করব আমরা আমাদের রিপোর্ট রাইটিং। তো এই হাতিটা বলা হয় যে প্রেগনেন্ট ছিল। আর আমরা জানি খুব ভালো মতো যে একজন প্রেগনেন্ট মা সে কী করে তার বাচ্চাকে সেফ রাখার জন্য, সুস্থ রাখার জন্য, সঠিক রাখার জন্য তার খাদ্য গ্রহণটা খুবই প্রয়োজনীয়। ঠিক সেরকমভাবে হাতিটি কী করেছিল, খাবার খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিল যাতে সে তার বাচ্চাটাকে সুস্থ রাখতে পারে। তো সে খাবার খুঁজতে খুঁজতে হঠাৎ একটা জমির কাছে এসে পৌঁছায়, আর সেখানে কিছুজন ব্যক্তি তাকে পাইনঅ্যাপেল দেয়। কিন্তু সেটা শুধুমাত্র পাইনঅ্যাপেল ছিল না, তার মধ্যে ছিল বারুদে ভরপুর। যেমন এই ছবির মধ্যে তোমরা বুঝতে পারবে খুব ভালো করে ব্যাপারটা। পাইনঅ্যাপেলটা তাকে খেতে দিয়েছিল, আর হাতিটা হোয়াট শি স, যখন পাইনঅ্যাপেলটা খেতে দেয় হাতিকে, তখন হাতিটা কিন্তু তাকে পাইনঅ্যাপেলই দেখেছিল। কিন্তু হোয়াট ইউ মেড ইট, যেটা আমরা হাতিটার জন্য তৈরি করে রেখেছিলাম, সেটা পাইনঅ্যাপেল নয়, সেটা বোমার সমান একটা যন্ত্র। বুঝতে পেরেছি, হাতিটা বিশ্বাস করেছিল আমাদের উপরে, যে হাতিটা বিশ্বাস করে খুব ভালোবেসে হয়তো এই পাইনঅ্যাপেলটা খেয়েছিল, কিন্তু যেটা আমরা রেডি করে রেখেছিলাম ওর জন্য সেটা একটা বোমা। তো হাতিটা যখন খায়, যখন চেবায়, তখন হচ্ছে মুখের মধ্যে সেটা ব্লাস্ট হয়ে যায় এই পাইনঅ্যাপেলটা। আর বুঝতেই পারছো, আমরা তো এটা খুব ভালো মতো জানি যে যে কোনো একটা জিনিস যদি ব্লাস্ট হয়ে যায়, আগুনে পুড়ে যায়, যেমন ছোটোবেলায় আমাদের হাতে অনেকেরই না চকলেট বোমা ফেটে গেছে। তো চকলেট বোমা যদি ফেটে যায় আমাদের ফিলিংসটা কেমন হয় সেটা আমরা খুব ভালো মতো জানি। আর যদি মুখের মধ্যে চকলেট বোমা ফাটে, আর এখানে তো একাধিক চকলেট বোমা, একাধিক সক্রিয় বোমা ছিল, আর সেটা যদি মুখের মধ্যে ফাটে, মুখের মধ্যে তো আরও সফট ব্যাপার। আর তার উপরে সে একটা মেয়ে, একটা মহিলা, যার মধ্যে কি রয়েছে, একটা সন্তান রয়েছে, তার মুখের মধ্যে ব্লাস্ট হয়ে গেছে। তো এটা বলা হয় যে এনিমেলদের নাকিও ফিলিংস আছে। তো সে নাকি খুব যন্ত্রণায় ছটপট করছিল হাতিটা। এনিম্যালটা যন্ত্রণায় ছটপট করতে করতে সে খুঁজে পাচ্ছিল যে কোথায়, সে বুঝতে পারছিল যে কোথায় গেলে সে রিল্যাক্স পাবে, কোথায় গেলে সে সামান্য রিলিফ পাবে, এটা সে বুঝতে পারছিল না। তো সে দৌড়াতে দৌড়াতে সে ছুটে গেল এক নদীর মধ্যে। সে নদীর মধ্যে গিয়ে ভাবলো যদি এখানে একটু রিল্যাক্স, সে যদি একটু রিলিফ পায়, কারণ এর তো কোনো রকম ডাক্তার নেই, আর ডাক্তার থাকলেও তাকে হেল্প করতে সাধারণত এটা দেখা হয় যে খুব কম ব্যক্তি রয়েছে যারা এদেরকে হেল্প করতে আসে। পশুদের রয়েছে, অবশ্যই অবশ্যই রয়েছে, না হলে এরা বাঁচত কী করে, না হলে হয়তো আজ এদের সবাইকে এরা থাকতোই না, এদের অস্তিত্ব থাকতো না। যাই হোক, এদের সংখ্যা কম, আর সেই সময় এর ট্রিটমেন্টটা পায়নি, মানুষের মতো এদের ট্রিটমেন্টটা হয় না আর কি, আমি এটাই বলতে চাইছি। তো এ কী করে, এ হচ্ছে জলের মধ্যে এসে ডুবে যায়, যে মুখটাকে একটুখানি মানে রিলিফ পাওয়ার জন্য। আর এই সমস্ত কথা কিন্তু আমার কথা নয়, এটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের কথা। এটা বলা হয় সে যখন এটা তাকে খাইয়ে দেওয়া হয়, পাইনঅ্যাপেলটা মুখের মধ্যে যখন ব্লাস্ট হয়ে যায়, যখন তার মুখ পুরো জ্বলে যায়, তখন কিন্তু সে প্রতিশোধ নেওয়ার জন্য কাউকে আঘাত করেনি। এটা বলা হয়েছে সে কোনো জমিতে আঘাত করেনি, সে কোনো জমির ফসল নষ্ট করেনি, সে কোনো বাড়িতে গিয়ে কোনো বাড়ি ভেঙে দেয়নি, সে কাউকে কিচ্ছু বলেনি, সে ডাইরেক্ট চলে এসছে, কাউকে কিছু না বলে নিজের যন্ত্রণা সে নিজের মধ্যে রেখে সে নাকি জলের মধ্যেই দাঁড়িয়েছিল যতক্ষণ না পর্যন্ত সে মারা গেছে। তো হাতিটা জলের মধ্যেই ছিল যতক্ষণ না পর্যন্ত সে মারা গেছে। তো যাই হোক, ফরেস্ট ডিপার্টমেন্ট কি করে যে দুটো হাতিকে নিয়ে আসে একে রেস্কিউ করার জন্য। তো দুটো হাতি তোমরা দেখতে পাচ্ছ। আর এনিম্যাল লাভার মানে যারা পশুকে খুব ভালোবাসে আর কি, তারা বলে ওদের মধ্যে ফিলিংস থাকে। একজনা মারা গেলে বা একজনা অসুস্থ হলে তাদের মনের মধ্যে নাকি ফিলিংস হয়। যেমন আমাদের হয় যে আমাদের সন্তান, আমাদের বাবা, আমাদের মা যদি অসুস্থ হয়ে পড়ে, যদি মারা যায়, আমাদের মনের মধ্যে কষ্ট হয়। আমার বন্ধু মারা গেলে আমাদের মনের মধ্যে কষ্ট হয়, সেরকম নাকি ওদেরও কষ্ট হয়। তো এই ছবিটার মাধ্যমে মনে হচ্ছে ওরকমই কোনো একটা ব্যাপার আছে যদি ভালো করে দেখা যায়। এই যে হাতিটা আছে, দেখো সুর দিয়ে একে ডাকার চেষ্টা করছে, আর এটা রিয়েল ছবি, এটা কোনো ফটোশপে কোনো কিছু একে এডিট করা হয়নি। তো চলে আসি, শুধুমাত্র এই ছবি নয়, আরও আর একটা ছবি দেখতে পাচ্ছ, দেখো। তো একাধিক এরকম জিনিসটা একাধিক দেখা গেছে। আর ইউটিউবেও বা হচ্ছে যদি তোমরা দেখো, সার্চ করো বিভিন্ন গুগলে
তো দেখবে হচ্ছে প্রচুর এরকম ইমেজ রয়েছে আর কি, শুধু হাতির নয়, বিভিন্ন প্রাণীর। আর এটা তোমরা দেখেছো ফেসবুক সমস্ত কিছু। যাই হোক, তারপরে হাতিটাকে কি করা হয়, হাতিটাকে টেনে বাইরে বার করা হয়। তো এটা হচ্ছে হাতিটার ছবি। এবার যে ডাক্তারের পোস্টমর্টম করছিল তিনিও খুব দুঃখ পেয়েছিলেন। তিনি দুঃখ পেয়ে বলেছিলেন, আমার কেরিয়ারে এটাই হচ্ছে সব থেকে দুঃখদায়ক পোস্টমর্টম যেটা আমাকে করতে হয়েছে। কারণ এর পেট থেকে যখন আমি হাতিটা বার করি, ছোট শিশুটাকে বার করি, তখন আমার হাত যথারীতি কাঁপছিল। এটা ডাক্তারের মন্তব্য। তো যাই হোক, আর এরপরে কি হয়, সারা দেশ দুনিয়াব্যাপী কি হয়ে যায়, তুমুল ঝড় শুরু হয়ে যায়। সেলিব্রিটি থেকে শুরু করে, ক্রিকেটার থেকে শুরু করে সবাই এর বিরোধিতায় চলে আসে, যে এই অত্যাচারের বিরোধিতায় চলে আসে। তারা বলে যে হচ্ছে যে একে যে এই হত্যা করেছে, যারা পাইনাপেলের মধ্যে বারুদ দিয়েছে, তাদের শাস্তি চাই, তাদের শাস্তি দিতেই হবে। এটা প্রত্যেক সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অন্যান্য প্ল্যাটফর্ম সমস্ত জায়গাতে হচ্ছে এর আওয়াজ চলে আসে। এফআইআর শুরু হয়ে যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু শুরু হয়ে যায়। প্রত্যেকের ফেসবুকে একটা করে ছবি, প্রত্যেকের হোয়াটসঅ্যাপে একটা করে ছবি আমরা দেখতে পেয়েছি। যেমন এখন সুশান্ত সিং রাজপুত হচ্ছে, সেরকম হাতিটা সম্পর্কেও এরকম জিনিসই হয়েছিল। তো যাই হোক, এবার একটা শ্রেণীর মানুষ কি বলছে, যে আপনারা প্রোটেস্ট করছেন, এটা খুব ভালো জিনিস। আপনারা প্রোটেস্ট করেছেন হাতিটার সম্পর্কে, হাতিটাকে যে যারা মেরেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, এটা একেবারে সঠিক জিনিস। কিন্তু ওই শ্রেণীর মানুষরা আরও আরেকটা কথা অ্যাড করছে, বলছে কিন্তু শুধু এই হাতিটার জন্যই জাস্টিস কেন? বলছে আরও তো প্রাণী রয়েছে যাদেরকে তো প্রতিনিয়তভাবে হত্যা করা হচ্ছে, তাদের জন্য কেন জাস্টিস নয়? তাদের জন্য কেন জাস্টিস নয়, এটা জিজ্ঞাসা করছে। আর তার অ্যান্সারও দিয়েছে, তাদের জন্য এই কারণে আমরা জাস্টিস চাই না, কারণ আমরা নিজেরাই সেইখানকার কালপ্রিট। এটা এক শ্রেণীর মানুষ জিজ্ঞাসা করেছে। আর তারা দেখিয়েছে কিছু জিনিস, তারা বলেছে আর কি, আমি একটু দেখানোর চেষ্টা করি তাদের মন্তব্যটা। তো বলেছে তারা যে একবার ওদের একটু চোখের দিকে তাকাবেন, একবার ওদের একটু চোখের দিকে তাকাবেন, অনেক কিছু জিনিস বুঝতে পারবেন যদি ওদেরকে একটু ভালোবেসে দেখেন। একবার ওদের চোখের দিকে তাকাবেন, যে ওদের কাঁদতে কাঁদতে চোখের হালটা কি হয়ে যায়। একবার ওদের দিকে দেখবেন যাদেরকে এরকম অসহায়ভাবে বেঁধে রাখা হয়, কারণ ওদেরও ফিলিংস আছে, এটা বলা হয়, এটা ওই শ্রেণী মানুষরা বলে ওদেরও ফিলিংস আসে। আর এটা বলা হয়, যদি এরকমভাবে কোনো মানুষকে না, যদি আপনাকে বেঁধে রাখা হতো তবে কি হতো। যাই হোক, চলে আসে আরও জিনিস। তারা বলেছে যে একটা এরকম হাজার হাজার ফটো রয়েছে, হাজার হাজার ইমেজ রয়েছে, একটা অসহায় প্রাণীকে লহাতে বেঁধে রাখা, একটা অসহায় প্রাণীকে লহাতে বেঁধে রাখা, এর জন্য জাস্টিসটা কোথায়? একজন অসহায় প্রাণীকে, একজন অসহায় জীবজন্তুকে একটা বীর মানুষ, একটা যখন বীর মানুষ, সুস্থ সবল বীর মানুষ, সাহসী মানুষ, দেখো কি সুন্দর করে ধরে রেখেছে, তার জন্য জাস্টিস কোথায়? তার দুটো হাত বেঁধে রেখে তারা বলছে যদি সাহস হতো তো দুটো হাত খুলে কেন করলে না, এটা তাদের মন্তব্য। তো আরো রয়েছে এর জিনিস, বলছে যে এই হাতের জন্য জাস্টিস রয়েছে, তাহলে এদের কি? বলছে যারা ডেইরিতে রয়েছে, মানে দুধ, সাধারণত আমরা যে দুধ খাই, কোনোদিনও নজর দিয়েছেন আপনারা? ওই শ্রেণীর মানুষরা বলছে কোনোদিনও নজর দিয়েছেন আপনারা কিভাবে দুধ বার করা হয়? আমাদের দেশ হোক, অন্য দেশ হোক, সমস্ত জায়গাতে কিভাবে যে সমস্ত দুধের ফ্যাক্টরি রয়েছে, কিভাবে দুধের বার করা হয়। তো এই যে গরুর দুধের বাট, আর এইগুলো হচ্ছে যন্ত্র, এই যন্ত্রগুলো ততক্ষণ পর্যন্ত টানতে থাকবে যতক্ষণ না পর্যন্ত, বুঝতেই পারছো তোমরা। আর এদেরকে বেঁধে রাখা হয় কিভাবে? একবার
একবার দেখতে বলছে, বলছে এদের জন্য জাস্টিস কোথায়, এদের জন্য জাস্টিস কোথায়, এই ব্যক্তিদের জন্য জাস্টিস কোথায়, এই যে এই ব্যক্তিদের শাস্তিটা কোথায়, এটা জিজ্ঞাসা করছে তারা। তারা বলছে এই ব্যক্তি, এই যে ব্যক্তি রয়েছে, এই ব্যক্তি যারা মারছে এদেরকে, এদের জন্য কোনো জাস্টিস নেই, এটা তারা প্রশ্ন করছে, বারবার প্রশ্ন করছে। বলছে যে এদের জন্য কোনো জাস্টিস, আর এটা শুনে তো আমাদের অনেকেরই হাসি লেগে গেছে যে এদের জন্য জাস্টিস, এরা তো আমাদের খাবারের জিনিস, এদের জন্য জাস্টিস। তো এটা সম্পর্কে একজন ব্যক্তি আছে, তো সেই মহৎ ব্যক্তিটা মন্তব্য করেছিল একবার যে আমরা যখন কোনো খাবার, কোনো জীবজন্তু যখন কোনো খাবার, বা কোনো মানুষ যখন কোনো খাবার নিজের জীবন বাঁচানোর জন্য খায়, সেটা টোটালি আলাদা ব্যাপার। কিন্তু যখন কোনো মানুষ বা যখন কোনো ব্যক্তি কোনো খাবারকে টেস্টের জন্য খায়, তখন সেটা আলাদা ব্যাপার। ঘটনাটা আরেকবার বলে দিই। একজন মহৎ ব্যক্তি বলেছিল, যখন কোনো মানুষ বা কোনো ব্যক্তি কোনো খাবারকে নিজের জীবন বাঁচানোর জন্য খায়, সেটা একটা আলাদা ওয়েতে বিচার করা হয়। আর যখন কোনো ব্যক্তি কোনো খাবারকে টেস্টের জন্য খায়, নিজের টেস্ট মেটানোর জন্য খায়, তখন সেটা আলাদাভাবে বিচার করা হয়। তো যাই হোক, এক শ্রেণীর মানুষ পাগলের মতো বলেছিল যে এদের জন্য জাস্টিস কোথায়, এদের কোনো ফিলিংস আছে, এদের কোনো ফিলিংস আছে, এদের কোনো কি ফিলিংস আছে, এটা জিজ্ঞাসা করেছিল। তো যাই হোক, তারা আরও কিছু বলেছিল, আমরা যে সমস্ত স্যুপ খাই, আরও বিভিন্ন কিছু জিনিস রয়েছে, স্যুপের জিনিস, নূর স্যুপ, এই স্যুপ, বিভিন্ন স্যুপ যে জিনিসগুলো রয়েছে, তো সেই সমস্ত স্যুপের জিনিসগুলো তৈরি করা হয়, স্যুপ আরও বিভিন্ন কিছু। তো অনেক ছোট ছোট বাচ্চা আছে না, ছোট ছোট বাচ্চা, যে ছোট ছোট সুন্দর মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, দেখতে কি সুন্দর হচ্ছে নড়াচড়া করে তারা। তো তাদেরকে কি করা হয়, বড় বড় ড্রামে রাখা হয়, আর বড় বড় ড্রামে রেখে তাদেরকে মেশিনের মধ্যে ফেলে দেওয়া হয়। তাদের ছাল চামড়া উঠে যায়, যে দেহটা রয়েছে দেহটা পুরো পিষে যায়, পিষে গিয়ে তারা বিভিন্ন জায়গায়, বুঝতেই পারছো, তাদেরকে আমরা পরবর্তী স্টোর করে রাখা হয়, আর সেগুলোকে আমরা খাই। আর যখন এদেরকে মেশিনের মধ্যে দেওয়া হয়, তারা টোটালি জীবিত থাকে। আর এটা ইউটিউবে দেখা গেছে, এটা ইউটিউবে সার্চ করলেও হচ্ছে পেয়ে যেতে পারেন। তো যাই হোক, এটাই বলছে যে এদের কি কোনো রকম ফিলিংস আছে, এটা জিজ্ঞাসা করেছে তারা, এদের কি কোনো রকম ফিলিংস আছে, এদেরকে তো এখানে রাখা হচ্ছে, এদের তো কোনো ফিলিংস নেই, কারণ এদেরকে আমরা খাই। কিসের জন্য খাই, জীবন বাঁচানোর জন্য না টেস্টের জন্য, এটা ওই মহৎ ব্যক্তি এটা জিজ্ঞাসা করেছিল। তো যাই হোক, তারপরে একটা সোশ্যাল মিডিয়াতে একটা পিকচার খুব ভাইরাল হলো। এই পিকচারটা তো সবাই দেখে থাকবে তোমরা, ফেসবুকে এটা খুব ভাইরাল হলো। বললো মানুষ যেমন এদেরকে আটকে রাখে, এই যে এদেরকে যেমন আটকে রেখেছে, আরও বিভিন্ন প্রাণীদের যেমন আটকে রেখেছে, এদেরকে আটকে রেখেছে খাওয়ার জন্য। সিচুয়েশনটা আজ অনেকটা এরকম চলে এসছে, একটু ঘুরে গেছে বলছে সিচুয়েশনটা। আজ মানুষরা মুখে মাস্ক পরে ঘরের মধ্যে বন্দি, আর এরা আজ বাইরে। এটা বলছে, এটা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ফেমাস হয়েছিল, আর সেই সমস্ত শ্রেণীর লোকরা এটাকে খুব বেশি প্রচারও করেছিল, তাদের মনে একটা যেন শান্তি এসছিল। তো যাই হোক, তো কিন্তু ওই শ্রেণীর মানুষরা এটাও বলেছে, শুধুমাত্র যে এই শ্রেণীরই মানুষ রয়েছে যারা হিংসা করে এমন নয়, এমন অনেক মানুষ রয়েছে যারা পশুদেরকে খুব ভালোবাসে, আর তাদের জন্য যে সমস্ত পশুরা রয়েছে যারা খারাপ অবস্থায় রয়েছে, তারা আজ চিকিৎসা পাচ্ছে। তারা কারা, মানে সেই সমস্ত জিনিস সম্পর্কে তারা আলোচনা করেছে। বলেছে তাদের মুখের দিকে একবার তাকিয়ে দেখো যে তারা কতটা অসহায়, তারা কতটা নিষ্পাপ, তাদের মধ্যে কোনো পাপই নেই। বলছে তারা মানে প্রভু ভক্ত এতটাই যে তাদের প্রভুর জন্য তারা সমস্ত কিছু করতে পারে, এটা তাদের মন্তব্য। তো বলছে যে অনেক মানুষ আছে যারা এদেরকে খুব ভালোবাসে, ছোট ছোট বাচ্চারা, মুখে কি সুন্দর হাসি এদের, মানে নিষ্পাপ একটা হাসি, এখানেও এরকমই একটা হাসি। তো দেখতে পাচ্ছ এরা যখন একসাথে থাকে, যখন ফ্রিভাবে থাকে, যখন আনন্দের মধ্যে থাকে, তো এদের মধ্যে ফিলিংসটাই আলাদা। দেখতে পাবে তোমরা এমন একটা বাঘ, আর দেখতে পাচ্ছ একটা ভালোবাসা কোন পর্যায়ে। তো যাই হোক, এটা হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন মতবাদ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলে আসবো আমাদের অরিজিনাল পয়েন্টে।
অরিজিনাল পয়েন্টে যে কী কী ঘটনা ঘটেছে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব, আর তারপরে চলে আসবো রিপোর্ট রাইটিংয়ে। তো চলে আসি প্রথমেই আমরা পয়েন্ট নিয়ে। আর আমরা বলেছিলাম পয়েন্টে যখন আমরা পড়ব তখন কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে বুঝতে হবে, যে পড়তে পড়তে আমাদের বুঝতে হবে কোনটা ওপেনিং প্যারাগ্রাফ হবে, কোনটা বডি হবে, আর কোনটা কনক্লুডিং পার্ট হবে। এটা হবে আমাদের কাজ। তো চলে আসি, প্রথমেই চলে আসি হচ্ছে পড়তে। খুব সুন্দর করে আমরা পড়ব, মানে মনোযোগটা খুব ভালো করে আমরা যাতে রাখতে পারি। ব্রুটাল কিলিং অফ আ প্রেগন্যান্ট এলিফেন্ট ইন কেরালা। বলেছে খুবই নৃশংসভাবে হত্যা করা হয়েছে প্রেগনেন্ট এলিফেন্টকে। কোথায়? কেরালাতে। আচ্ছা, খুব ভালো কথা। চিউড অ্যান্ড এক্সপ্লোসিভ স্টাফড পাইনঅ্যাপেল। আচ্ছা, স্টাফড মানে বুঝি তো আমরা, স্টাফড মানে সাপোজ আমরা বিভিন্ন কিছু জিনিস করি, আমরা বিভিন্ন কিছু স্টাফড মানে ভিতরে যেটা ভরা হয়, বিভিন্ন কিছু চপ ফপ আমরা রেডি করি না, যে হচ্ছে এই চপ ওই চপ, তার মধ্যে আমরা একটা কিছু স্টাফড দিয়ে দিই, বুঝতে পেরেছি? মানে ভিতরে কিছু পুর যাকে বলা হয়। তো দেখা যাক প্রথম লাইনে বলেছে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে একজন প্রেগনেন্ট এলিফেন্টকে। কোথায়? কেরালাতে। ঠিক আছে। চিউড অ্যান্ড এক্সপ্লোসিভ স্টাফড পাইনঅ্যাপেল, তাহলে তার মরে যাওয়ার কারণ কি? সে চিউ করেছিল, সে চিবিয়েছিল এক্সপ্লোসিভ স্টাফড পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেল যার ভিতরে পুর দেওয়া হয়েছিল। কিসের পুর? বারুদের পুর, তাকে সে যাতে খায় এটা। তো বুঝতে পারছি। আচ্ছা, এর থেকে আমরা বুঝতে পারছি যে শুরুতে তুমি যদি এলিফ্যান্ট মারা গেছে কেরালাতে এটা যদি দিতে চাও ওপেনিং প্যারাগ্রাফে, এটাও দিতে পারো, অথবা এর সাথে তুমি যদি চাও একেও মানে অ্যাড করে দেবে ওপেনিং প্যারাগ্রাফে, তো দিতে পারো, অসুবিধার কোনো কারণ নেই। অথবা যদি কেউ চায় যে কারণটাকে সে বডিতে দেবে, তো বডিতেও দিতে পারে। এর জন্য কিন্তু রাফ ড্রাফটিং এক্সট্রা করে কোনো লেখার দরকার নেই। রাফ ড্রাফটিং আমরা কখন লিখতাম? 1 নম্বরে, মানে রিপোর্ট রাইটিংয়ের 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে, এই সময় রাফ ড্রাফটিং লিখেছি। কিন্তু প্র্যাকটিস করতে করতে এমন পর্যায়ে নিজেকে নিয়ে আসো যাতে রাফ ড্রাফটিংয়ের কোনো দরকার না পড়ে। তো চাইলে আমরা একে বডিতে দেবো, চাইলে আমরা ওপেনিংয়ে দেবো। এরপরে কি বলেছে? মোহন কৃষ্ণন, আ ফরেস্ট অফিসার ইন কেরালা। মোহন কৃষ্ণন একজন ফরেস্ট অফিসার যে কেরালা, সে কি বলছে? ফাইন্ড রিলিফ ফর হার ইনজুরিজ। মানে এই যে সেই ব্যক্তিটা বলছে ফাইন্ড রিলিফ ফর হার ইনজুরিজ। এই যে মোহন কৃষ্ণন কি বলছে? যে সেই যে হাতিটা রয়েছে সে কি করছে? সে তার যে ইনজুরিটা হয়েছে সেই ইনজুরি থেকে রিলিফ পাওয়ার জন্য সে কি করছিল? জায়গা খুঁজে বেড়াচ্ছিল, সে কোথায় গেলে একটু স্বস্তি পাবে, হয় না আমাদের? সেই জিনিসটা সে বলছে। পিপল ডিমান্ডিং স্ট্রিনজেন্ট পানিশমেন্ট টু দ্য কালপ্রিট। পিপলরা কি বলছে? যেটা আমি বললাম সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে তারা কি করছে? তারা স্ট্রিনজেন্ট মানে হচ্ছে কঠোর পানিশমেন্ট চাইছে তাদের, কাদের জন্য? সেই সমস্ত কালপ্রিটদের জন্য। HSI অ্যান অর্গানাইজেশন, একটা অর্গানাইজেশন যে অফার করেছে কত? 50,000 টাকা টু এনিওয়ান হু উড হেল্প ইন ব্রিঙ্গিং দ্য কালপ্রিট। তাহলে HSI যে হচ্ছে একটা অর্গানাইজেশন, সে কি করেছে? 50,000 টাকা তা অফার করবে, প্রাইজ দেবে কাদেরকে? সেই সমস্ত ব্যক্তিকে যারা ওই কালপ্রিটকে ধরে নিয়ে আসবে। এটা হচ্ছে এটার পয়েন্ট। তো আমরা বুঝতে পারলাম যে এই লাস্টেরটাকে আমরা কনক্লুডিংয়ে দিয়ে দেবো, আর লাস্টের আগে পর্যন্ত, তাহলে অবভিয়াসলি ভাবে এটা কি হয়ে গেল? আমাদের বডি হয়ে গেল। তো শুরু করা যাক আমাদের রিপোর্ট রাইটিং। তো শুরুতেই আমরা যেটা দিয়েছি, আমি যে হেডিংটা দিয়েছি, ডেথ অফ অ্যান এলিফেন্ট ইন কেরালা। তোমরা চাইলে প্রেগনেন্ট এলিফেন্টও দিতে পারো, তো জিনিসটা আরেকটু ভালো হতে পারে, বা অন্য কোনো টাইটেলও তোমরা দিতে পারো। টাইটেলটা এমন মনে রেখো, এমন হওয়া উচিত যাতে খুব সুন্দর দেখায়, যাতে যে পড়ছে অনেক কিছু জিনিস সেখান থেকে বুঝে যায়। তো কোথায় ঘটেছে? কেরালাতে। তো প্লেসটা দেখো, আমি কেরালাতে টাইটেলেই দিয়ে দিয়েছি। পয়েন্টগুলোকেও সবসময় নজর রাখবে যে ছোট ছোট পয়েন্টগুলোকে বলো বাই স্টাফ রিপোর্টার। আচ্ছা, এখানে কোনো ডেটের মেনশন কোনো কিছু নেই, তাই আমি কি করেছি? আজকের ডেট দিয়েছি। আর প্লেসেরও কোনো মেনশন নেই, তাই প্লেস আর ডেট আমি আজকের দিয়েছি। তো শুরু করেছি কিভাবে? শুরুতে আমি যেটা রেখেছি, এই যে শুধুমাত্র প্রথম লাইনটা আমি শুরুতে দিয়েছি, ওপেনিং প্যারাগ্রাফে শুরুটা দিয়েছি। দ্য ব্রুটাল কিলিং অফ আ প্রেগনেন্ট এলিফেন্ট ক্রিয়েটেড আউটরেজ অ্যাক্রস দ্য নেশন। এর মানে হচ্ছে, আউটরেজ মানে বলে দিই, প্রতিক্রিয়া, খুব চরম প্রতিক্রিয়া। আউটরেজ মানে চরম প্রতিক্রিয়া। তো বলছে এই যে ব্রুটাল কিলিং হয়েছিল প্রেগনেন্ট এলিফেন্টের, এটার যে প্রতিহিংসা, এটার জন্য যে প্রতিক্রিয়া সারা নেশন জুড়ে, সারা দেশ জুড়ে এটা ছড়িয়ে পড়েছিল।
সারা দেশের মানুষ এর প্রতি স্ট্রং রিয়াকশন দিচ্ছিল। ইভেন অ্যাজ এমনকি কেরালার চিফ মিনিস্টার তিনি প্রমিসড করেছেন, স্ট্রিক্ট অ্যাকশন এগেনস্ট দ্য অফেন্ডার্স। সে প্রমিস করেছে, কি প্রমিস করেছে, সেই সমস্ত যারা দোষ করেছে তাদের জন্য স্ট্রিক্ট অ্যাকশন নেবে বলে। বুঝতে পেরেছি, এটা হয়ে গেল ওপেনিং প্যারাগ্রাফ। এর সাথে তুমি যদি চাইতে যে এই ব্যাপারটাকে তুমি অ্যাড করে দেবে যে কেন মারা গেছে, সেটাও অ্যাড করে দিতে পারো। কিন্তু আমি কি কাজ করেছি, এই মারা যাওয়ার কারণকে আমি বডির শুরুয়াতে দিয়েছি, এই কারণে যাতে আমি সেখানে আরও বিস্তারিতভাবে আলোচনা করতে পারি। কিভাবে বিস্তারিতভাবে আলোচনা করতে পারি, খুব ভালো করে দেখবে। বলছে এ মারা গেছে কিভাবে, পাইনঅ্যাপেলের মধ্যে কি ছিল, এক্সপ্লোসিভ ছিল, মানে বিস্ফোরক ছিল, যাদেরকে স্টাফ করা ছিল, ভিতরে যেটা রাখা ছিল। এবার দেখো আমি এটাকে কিভাবে বর্ণনা করেছি, বর্ণনাটা ইম্পর্টেন্ট, কারণ শুধুমাত্র এই পয়েন্ট লিখিনি, আরও কোনো কিছু আমি অ্যাড করেছি। এই পয়েন্টগুলোকে তোমরা অ্যাড করতে পারলে অ্যাড করার চেষ্টা করবে যে কোনো রিপোর্ট রাইটিংয়ে। অ্যাকর্ডিং টু মান্নারকাডা ডিভিশনাল ফরেস্ট অফিসার, the elephant had chewed an explosive stuffed pineapple. What went off মানে বিস্ফোরণ হওয়া, in its mouth। তো বলছে অ্যাকর্ডিং টু মান্নারকাডা ডিভিশনাল ফরেস্ট অফিসারের মতে কি বলছে, যে এলিফেন্ট যে কি করেছিল, চিউ মানে চিবিয়েছিল, কি চিবিয়েছিল, অ্যান এক্সপ্লোসিভ স্টাফড পাইনঅ্যাপেল। বুঝতে পেরেছি, এখানে হ্যাড কেন দিয়েছি সেটা আমি আর বলবো না, কারণ আমি এটা বারবার বলেছি। পাস্ট পারফেক্ট টেন্স আমরা কোন ক্ষেত্রে ইউজ করি, দুটো ঘটনার মধ্যে যেটা বেশি অতীত সেই ক্ষেত্রে, এটা নিয়ে আমি বারবার আলোচনা করেছি, তাই এটা নিয়ে আমি আর বলছি না কিছু। তো সে কী করেছিল, পাইনঅ্যাপেলটাকে চিবিয়েছিল, অ্যান্ড ওয়েন্ট অফ, এবং সেটা ফেটে গেছিল, ইন ইটস মাউথ, তার মুখের মধ্যে ফেটে গেছিল। এবার দেখো, দ্য ইনজার্ড অ্যানিমেল স্টুড ইন ভেলিয়ার রিভার, আর তারপরে কি করলো, মানে মারা গেল কিভাবে, আমি সেটাকে বর্ণনা করছি, ভালো করে বোঝো। এই যে লাইনটা রয়েছে, এবার যে কথাটা বলবো খুব ভালো করে বোঝো। এই যে লাইনটা যেটা রয়েছে, এই লাইনটা থেকে আমি কি বুঝাতে চাইছি, এলিফেন্টটা মানে ওই প্রেগনেন্ট এলিফেন্টটা কিভাবে মারা গেছে সেটাকেই আমি বর্ণনা করব সেই প্যারাগ্রাফে। তো দেখো, সবার প্রথমে তো কি হলো, মুখে ব্লাস্ট হলো, এটা লিখলাম। মুখে ব্লাস্ট হওয়ার সাথে সাথে তো মারা যায়নি। তারপরে কি হলো, দ্য ইনজুর্ড অ্যানিমেল স্টুড ইন ভেলিয়ার রিভার, সে কোথায় গেল, ভেলিয়ার রিভারে গিয়ে সে দাঁড়িয়েছিল, যেটা আমি ছবিতে দেখালাম, হোয়ার ইট ডাইড, যেখানে সে মারা গেছিল। তারপরে মারা যাওয়ার পরে কি ঘটনা ঘটেছে সেটাও আমি এক লাইনে অ্যাড করছি। দ্য ফরেস্ট ডিপার্টমেন্ট হ্যাড এমপ্লয়েড 2 এলিফেন্ট টু রেস্কিউ দ্য ইনজুর্ড অ্যানিমেল, যেটা আমরা দেখতে পেলাম যে দুটো ফরেস্ট ডিপার্টমেন্ট কী করলো, দুটো এলিফেন্টকে সেখানে আনলো যাতে সেই এলিফেন্টকে রেস্কিউ করতে পারে ওই জলের মধ্যে থেকে। বাট দ্য এফোর্টস ওয়েন্ট ইন ভেইন মানে ব্যর্থ হওয়া, ইডিয়াম সেটা। কিন্তু তাদের সেই এফোর্টটা কি হয়েছিল, ব্যর্থ হয়েছিল, মানে তাকে আর রেস্কিউ করা যায়নি, কারণ সে তো মারাই গেছে। তাকে কি রেস্কিউ করবে, তার মরাদেহকে রেস্কিউ করতে পারে, তার মরাদেহকে নিয়ে আসতে পারে বাইরে, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হয়নি। এবার দেখা যাক যার পোস্ট দ্বারা পুরো ফেসবুক কেঁপে গেছিল সেই ব্যক্তি, যার নাম হচ্ছে মোহন কৃষ্ণন। পরের লাইনে চলে আসি, দেখিয়ে দিই মোহন কৃষ্ণন। এই যে মোহন কৃষ্ণন, এ ফরেস্ট অফিসার ইন কেরালা সেইট, কি বলছে সেই ব্যক্তিটা, কি বলছে, ফরেস্ট অফিসার ইন কেরালা, সে বলছে যে রিলিফ চাইছিল তার ইনজুরির জন্য। চলো এবার এখানে একটা নোটিস করার ব্যাপার আছে, এই ব্যাপারটাকে একটু তোমাদেরকে দেখাই। এই যে ফরেস্ট অফিসার যে মোহন কৃষ্ণন রয়েছে, সে কি চাইছে, সে বলেছিল যে রিলিফ চাইছে, কে রিলিফ চাইছে, ফর হার ইনজুরিস। দেখো এনিমেলের জন্য কি ইউজ করেছে, হার ইউজ করেছে, অনেকে ইট ইউজ করে, কিন্তু এ হার ইউজ করেছে। কেন হার ইউজ করেছে, তার মানে এই যে মোহন কৃষ্ণন যে আছে, সে তাকে শুধু জীবজন্তু হিসাবে দেখে না, এই যে ব্যক্তিটা রয়েছে তার ফিলিংস অনেক বেশি, মোহন কৃষ্ণনের ফিলিংস অনেক বেশি, সে তাকে জীবজন্তু হিসাবে দেখে না, সে তাকে একজন মানুষের মতোই ট্রিট করে, সে তাকে একজন প্রেগনেন্ট উম্যানের মতোই ট্রিট করছে, তার ফিলিংস অনেক বেশি, তাই সেখানে হার ইউজ করেছে ইটসের বদলে। তো যাই হোক, এই পয়েন্টগুলোকে একটু মাথায় রাখতে হবে যেন আমরা ওখানে ইটস ব্যবহার না করে ফেলি, যেখানে এখানে পয়েন্টে যেহেতু এটা দেওয়া আছে হার। তো এগুলো কিন্তু এক্সামিনার অবশ্যই চেক করবে। তো মোহন কৃষ্ণন ফরেস্ট অফিসার ইন কেরালা সেইড বলেছে, সি, দেখো সি, ইট কিন্তু দেয়নি, সি
শি স্টেড ইন দ্য ওয়াটার, সে কি করলো, ওয়াটারে এসে সে দাঁড়ালো, প্রিজিউমলি টু ফাইন্ড রিলিফ ফর হার ইনজুরিজ, সম্ভবত, প্রিজিউমলি মানে হচ্ছে সম্ভবত, কি খোঁজার জন্য, খুঁজতে, টু ফাইন্ড মানে খুঁজতে, বলেছিলাম টু এর সাথে যে ভার্বটা থাকবে তে যুগ হয়ে যাবে, টু প্লে খেলতে, টু ফাইন্ড খুঁজতে, কি খুঁজতে, রিলিফ খুঁজতে, কিসের জন্য, ফর হার ইনজুরিসের জন্য, তার যে ইনজুরি হয়েছে সেই ইনজুরিতে রিলিফ পাওয়ার জন্য, সাময়িকভাবে রিলিফ পাওয়ার জন্য সে কি করছিল, সে ওয়াটারে গিয়ে দাঁড়িয়েছিল। দেখো এখানে হার দেওয়া হয়েছে, ইটস কিন্তু দেওয়া হয়নি। আনটিল সি পাস্ট ওয়ে, পাস্ট ওয়ে মানে মারা যাওয়া, যতক্ষণ না পর্যন্ত সে মারা গেছে। এটা কার মতে, এটা অ্যাকর্ডিং টু মোহন কৃষ্ণনের মতে, মানে এটা সি হার এগুলো ব্যবহার করা হয়েছে কারণ তার মনের মধ্যে টোটালি ফিলিংস আছে, সে জীবজন্তু নয়, সে ওই খেলনার জিনিস নয় যাকে আমরা কি করি কেটে খেয়ে নিই, সে ওই খেলনার জিনিস নয়, তার মধ্যে ফিলিংস আছে, সে ওই ব্যক্তির মধ্যে নিজের মতো ফিলিংস সেই যে জীবজন্তুর মতো দেখতে পেয়েছে, তাই সেখানে সে সি ব্যবহার করেছে, হার ব্যবহার করেছে। তো যাই হোক, যতক্ষণ না পর্যন্ত সে মারা গেছে, পাস্ট হবে, যতক্ষণ না পর্যন্ত সে মারা গেছিল ততক্ষণ পর্যন্ত সে ওয়াটারে দাঁড়িয়েছিল, সম্ভবত রিলিফ পাওয়ার জন্য। হার অনলি ফল্ট, তার যে ফল্ট, তার শুধুমাত্র ফল্ট ছিল, হার মানে সেই প্রেগনেন্ট হাতির অনলি ফল্ট ছিল, হি সেইড সে বলেছিল, কে বলেছিল, মোহন কৃষ্ণন। তো দেখো এটা ন্যারেশন চেঞ্জের একটু মডার্ন টাইপ। তো হি সেইডকে তুমি চাইলে প্রথমেও দিতে পারো, আবার চাইলে এখানেও দিতে পারো। তো হার অনলি ফল্ট, তার ফল্টটা শুধু ছিল, হি সেইড সে বলেছে, ওয়াজ দ্যাট শি ট্রাস্টেড এভরিওয়ান, তার একমাত্র দোষ ছিল যে সে সবাইকে বিশ্বাস করেছিল, সে বিশ্বাস করে সে পাইনঅ্যাপেলটা তার কাছ থেকে খেয়েছিল, এটাই তার দোষ। এটা কে বলেছে, সে বলেছে মোহন কৃষ্ণন। ইভেন ইন হার ইনজুর্ড স্টেট, এমনকি সে যখন আহত হয়ে পড়েছিল, সে ডিড নট হার্ম আ সিঙ্গেল হিউম্যান বিং, সে কাউকে, সে একজন মানুষকেও পর্যন্ত আহত করেনি, আঘাত করেনি। সি ডিডন্ট ক্রাশ আ সিঙ্গেল হোম, সে এমনকি কোনো রকম কোনো বাড়িকে আঘাত করেনি, ভেঙে দেয়নি। পিপল, এটা কার মতে, এটা হচ্ছে মোহন কৃষ্ণনের মতে, কারণ তার ফিলিংস অনেক বেশি, তাই সেরকমভাবে আবেগের সাথে লিখেছে। আমাদের কাছে হয়তো আবেগ, কিন্তু অনেকের কাছে এটাই হয়তো বাস্তব। তো এটা ডিপেন্ড করবে, মানুষের উপরে ভ্যারি করে। এটা এই আবেগকে কেউ ভাবে অতিরিক্ত করে বলছে, আবার কেউ ভাবে যে না, তার আবেগের সত্যি দাম আছে। আমাদের প্রত্যেকের এরকমই করা উচিত, এরকমভাবে ভাবা উচিত, তাহলে হয়তো এই হত্যাগুলো হয় না, তাহলে হয়তো এনিমেলরাও সুন্দরভাবে তাদের পরিবারের সাথে বেঁচে থাকতে পারে। এটা মানুষের উপরে ডিপেন্ড করে, তাদের ফিলিংসের উপরে। যাই হোক, এরপরে কি ঘটেছে সেটা দেখা যাক। এরপরে যেটা পয়েন্ট রয়েছে, পিপল ডিম্যান্ডিং স্ট্রিনজেন্ট পানিশমেন্ট টু দ্য কালপ্রিট। এবার কি করছে, এই খবর যখন স্প্রেড হয়ে গেল, মোহন কৃষ্ণনের পোস্ট যখন ভাইরাল হয়ে গেল, তখন পিপল কি করলো, ডিম্যান্ড করতে থাকলো যে কঠোর পানিশমেন্টের জন্য সেই সমস্ত কালপ্রিটের। তো সেটাই লিখেছি, পিপল ইনক্লুডিং দোজ রিপ্রেজেন্টিং অ্যানিমেল ওয়েলফেয়ার গ্রুপ। তা শুধুমাত্র আমি পিপল অ্যাড করিনি, পিপলের সাথে আমি আরও অ্যাড করেছি বিভিন্ন এনজিও যারা রয়েছে, যারা অ্যানিমেলদের ভালোবাসে, অ্যানিমেল লাভার রয়েছে। শুধুমাত্র পিপল নয়, ওখানে দিয়েছে শুধুমাত্র পিপল, কিন্তু আমি কি দিয়েছি, পিপল ইনক্লুডিং দোজ রিপ্রেজেন্টিং অ্যানিমেল ওয়েলফেয়ার গ্রুপ। পিপল যারা রিপ্রেজেন্ট করছে অ্যানিমেল ওয়েলফেয়ার গ্রুপ, বুঝতে পেরেছি, যারা অ্যানিমেলদের ভালোর জন্য কাজ করে, তারা কি করেছে, টুক দ্য সোশ্যাল মিডিয়া, তারা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মকে নিয়েছে এবং আদার প্ল্যাটফর্ম এবং অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে নিয়েছে এবং কন্ডেমিং দ্য এলিফেন্টস ডেথ, এবং যে এলিফেন্টের ডেথ যেটা রয়েছে সেটাকে খুব তারা কি করেছে, নিন্দা করেছে। কন্ডেম মানে হচ্ছে নিন্দা করা। অ্যান্ড ডিমান্ডিং, এবং চেয়েছে স্ট্রিনজেন্ট পানিশমেন্ট টু দ্য কালপ্রিটস, এবং তারা চেয়েছে পানিশমেন্ট, কঠোর পানিশমেন্ট সেই সমস্ত কালপ্রিটদের যারা ওই এলিফ্যান্টকে কি দিয়েছে, পাইনঅ্যাপেলের বদলে বোমা দিয়েছিল। তো যাই হোক, লাস্ট পয়েন্টে চলে আসি আমরা। HSI অ্যান অর্গানাইজেশন অফার্ড 50,000 টু এনিওয়ান হু উড হেল্প ব্রিঙ্গিং টু দ্য কালপ্রিট, কালপ্রিটকে ধরতে যারা সাহায্য করবে তাদের 50,000 টাকা দেবে। হিউম্যান সোসাইটি ইন্টারন্যাশনাল ইন্ডিয়া, HSI, যদি নাম জানা থাকে নামটা দিয়ে দেবে, আর না হলে HSI দিলেও চলবে, কারণ পয়েন্টে শুধুমাত্র HSI দেওয়া আছে। এটা কি, অ্যান অর্গানাইজেশন ওয়ার্কিং এগেইনস্ট
তারা কাজ করে কিসের বিরুদ্ধে? এনিম্যাল ক্রুয়েলটি, ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা। তাহলে এইচএসআই হচ্ছে এমন একটা অর্গানাইজেশন যে কাজ করে কার বিরুদ্ধে? এনিম্যালদের উপরে যে অত্যাচার করা হয় তাদের বিরুদ্ধে। তারা কি করেছে? অফার করেছে 50,000 টাকা, এনিওয়ান, যে কেউকে যে হেল্প করবে। কিসে হেল্প করবে? উড হেল্প ইন ব্রিঙ্গিং দ্য কালপ্রেট, যে হচ্ছে হেল্প করবে ওই সমস্ত কালপ্রেটদেরকে ধরিয়ে দিতে বা ফেরত আনতে। আশা করি তোমরা ব্যাপারটা টোটালি বুঝতে পেরেছো, আর এটা সম্পর্কে তোমরা অনেকেই জানতে। খুব ভালো করে প্র্যাকটিস করতে থাকো, আর টোটাল ব্যাপারটা এর সাথে যদি আরও ইনফরমেশান কিছু অ্যাড করতে চাও, যদি কিছু কমাতে চাও তো কমাতে পারো, কোনো অসুবিধার কিছু নেই। আর একটা জিনিস তোমাদের মনের মতো যেটা আসতে পারে যে স্যার আপনি এখানে প্লেসের কথা তো উল্লেখ করলেন না, কারণ আমি প্লেসটা দেখো কোথায় দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি। প্লেস আমি এখানে দিয়ে দিয়েছি, এবার যদি চাই তো আমি এখানেও দিতে পারি, চাইলে আমি নাও দিতে পারি। যদি তুমি গ্রামের কথা উল্লেখ করতে চাইতে ব্লকের কথা, ডিস্ট্রিক্টের কথা, তো সেটা দিতে পারতে, অসুবিধার কিছু নেই। তো চাইলে দিতে পারো তোমরা চাইলে অনেক কিছু মডিফাই করতে পারো, আর মডিফাই করাটা উচিত। যাদের এতদিন ধরে যারা প্র্যাকটিস করছো, এটাকে জাস্ট বুঝে নাও যে আমি কি লিখেছি, কিন্তু কপি করো না। জাস্ট দেখে নাও, বুঝে নাও, তারপরে নিজের থেকে সুন্দর করে লেখার চেষ্টা করো। প্র্যাকটিস করো, সঠিক ওয়েতে প্র্যাকটিস করো, রেজাল্ট আসতে বাধ্য।